हाय बंधुरा सबाई केमन आशा करी सबाई भालो आपनी चैनल नतून दर्शक चैनल टी सबस्क्राइब कर बेल आईकने टाच कर दिन पर नतून भिडियो नोटिफिकेशन सवार आगे पवार और आगे जरा सबसक्राइब कर फेले तर के असंख्य धन्यवाद। बंधुरा आज अपन के बाटिकर वन पिस टू पिस थ्री पिस यो आपनारा कोथाई के आनबें वी दामे बिक्री करबें ये व्यवसार बेपारे अपन के आईडिया दीब आपनारा जदि भिडियो प्रथम थे शेष पर्त देखें हमें आशा करब ये व्यवसाटी आपनारा अनेक सुंदर भाव करते पारबें। बंधुरा व्यवसा करबें आपने पूजी आपनार परिश्रम आपनार सब किछु आपनार जे व्यवसाटी आपनार काछे भालो लागबे आपनी सेई व्यवसाटी करबें और जे व्यवसाटी करे आपनी निजेके स्वाच्छंद्य बोध मने करबें सेई व्यवसाटी आपनारा करार चेष्टा करबें। आमार भिडियो देखे बा अन्य आरेकजनेर भिडियो देखे अन्य आरेकजन ए व्यवसाटी करतेछे एरकम देखे आपनारा व्यवसा शुरू करबें ना। बंधुरा बाटिकेर वन पिस टू पिस थ्री पिस ये व्यवसाटी करते होले आपनार एकटि दोकान भाड़ा निते होबे तो दोकानटी आपनी थाना पर्याये बा जेला पर्याये आपनार सुविधा मते एकटि कापड़ेर मार्केटेर मध्ये आपनी दोकान भाड़ा निये ये व्यवसाटी करते पारेन अथवा आपनी फुटपाथे बा अनलाइनेओ ये व्यवसाटी करते पारबेन। बंधुरा बाटिकेर वन पिस टू पिस थ्री पिस ये कपड़गुलो आपनारा पाइकारी दामे कोथाय थेके आनबेन ये कपड़गुलो फुलबाड़िया सुपार मार्केट गुलिस्तान ढाका ओखान थेके आपनारा ये कपड़गुलो पाइकारी दामे क्रय करते पारबेन। बंधुरा ओखान थेके जे आपनि बाटिकेर कपड़गुलो क्रय करबेन तो ये कपड़गुलो आपनि कि दामे क्रय करबेन एखाने वन पिस जे कपड़गुलो से कपड़गुलो 125 टाका थेके शुरू करे आपनार 165 टाका बा एर चेये एकटु कम बेशी एमन दामे आपनारा ये बाटिकेर वन पिसगुलो पेये जाबेन आर थ्री पिसगुलो 200 टाका थेके शुरू करे आपनार 550 टाका बा एर चेये एकटु कम बेशी एमन दामे आपनारा ये बाटिकेर थ्री पिसगुलो आपनारा ओखाने पेये जाबेन। बंधुरा आपनारा जदि ए कापड़ेर जन्नो अनलाइने अर्डार करते चान अर्डार करते पारबेन तबे निम्ने 5000 थेके 10000 एरकम टाकार कापड़ेर अर्डार आपनार अनलाइने करते होबे। बंधुरा आपनारा जदि एई ब्यबसाते एकदम नतून हये थाकेन ताहले आमि साजेस्ट करब प्रथम अवस्था आपनारा अनलाइने अर्डार ना करे आपनारा सरासरि ओखाने चले जान ओखाने गिये निजेर चोखे देखे तारपरे निजे पसंद करे तारपरे कापड़ चोपड़ निये आसबें हयतो 3-4 बार एभावे आपनारा ओखान थेके कापड़ निये आसुन परबर्तीते जदि आपनि ना जेते पारेन ताहले ओनादेर काछे अनलाइने अर्डार करे दिबेन जखन आपनि अनलाइने अर्डार करे दिबेन तखन ओनारा कुरियार सार्विसे किंबा अन्य कोनो माध्यमे आपनादेर काछे कापड़गुलो पाठिये दिबे तारपरे सेई कापड़गुलो आपनारा हाते पेये तारपरे आपनारा एई कापड़गुलो बिक्री करते पारबेन। बंधुरा आपनारा जखन ओखान थेके कापड़ क्रय करबेन तखन ओखान थेके एदेर नियम मते सर्वनिम्न 4 पिस किंबा 6 पिस एरकम आपनार कापड़ आनते होबे एर उपरे आपनि जत पिस आनते चान आनते पारबेन सेटा निर्भर करबे आपनार पुजिर उपर। बंधुरा ए बाटिकेर कापड़गुलोर मध्ये अनेक कलर अनेक डिजाइन बा अनेक नामेर बाटिकेर कापड़ आपनारा ओखाने पेये जाबेन। बंधुरा होयतो बोलते पारेन जे पुजिर परिमाण केमन लागबे पुजिर परिमाण जदि आपनि बड़ आकारेर ए ব্যবসাটি করতে চান বা বড় দোকান দিয়ে এই ব্যবসাটি শুরু করতে চান তাহলে পুঁজির পরিমাণ একটু বেশি লাগবে কেননা বড় দোকান ভাড়া নিতে
ওই দোকানে সিকিউরিটি দিতে হবে, তারপরে দোকানের মধ্যে আপনার ডেকোরেশন করতে হবে, তো সেই হিসাবে আপনার পুঁজির পরিমাণ একটু বেশি লাগবে। তারপরে দোকানের মধ্যে আপনার কাপড় অনেকগুলো তুলতে হবে, সেই হিসাবে পুঁজির পরিমাণ একটু বেশি লাগবে। বন্ধুরা, আপনি যদি ছোট আকারের এই ব্যবসাটি করতে চান, ছোট একটি দোকান ভাড়া নিয়ে নর্মাল ডেকোরেশন করে তারপরে অল্প কাপড় তুলে এই ব্যবসাটি শুরু করতে চান, তাহলে পুঁজির পরিমাণ একটু কম লাগবে। পুঁজি আর একটু কম দিয়ে আপনারা এই ব্যবসাটি করতে পারেন। আপনি দোকান ভাড়া না নিয়ে আপনি যদি ফুটপাতে বা একটি ফেসবুক পেজ খুলে অনলাইনে যদি এই ব্যবসাটি করতে চান, তাহলে আপনার দোকান ভাড়া বা দোকানের সিকিউরিটি, দোকানের ডেকোরেশন এই সবগুলো আর লাগবে না। তার জন্য আপনি কম পুঁজি দিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনি যখন পাইকারি দামে এই বাটিকের 1 পিস, 2 পিস, 3 পিস এগুলো ক্রয় করে নিয়ে আসবেন, পরে সেই কাপড়গুলো আপনি কী দামে বিক্রি করবেন, এই কাপড়গুলো আপনি ডাবল দামে বা তার চেয়ে একটু কম বেশি এমন দামে আপনি বিক্রি করতে পারেন। যেমন আপনি 200 টাকা দিয়ে যদি 3 পিস ক্রয় করেন, সেই 3 পিসটি আপনি 400 টাকা বা 450 টাকা এরকম দামে বা এর চেয়ে একটু কম বেশি এই দামে আপনি বিক্রি করতে পারেন। বন্ধুরা, লাভ কেমন হবে? আপনি যদি একটি কাপড় 200 টাকা দিয়ে ক্রয় করে 450-450 টাকা বিক্রি করেন, তো এখানে দেখুন আপনার 200-250 টাকা লাভ হচ্ছে। তো এরকম দৈনিক যদি আপনি 50 পিস বা এর চেয়ে আরও বেশি বিক্রি করেন, তাহলে আপনি নিজে একটু হিসাব করে দেখুন আপনার লাভের পরিমাণ কেমন হচ্ছে। বন্ধুরা, লাভের পাশাপাশি আপনার একটি খরচও আছে। খরচটি হলো আপনি যে ওখানে যাবেন কাপড় আনার জন্য, যাওয়ার যাতায়াত ভাড়া, তারপরে ওখানে যাওয়ার পর যদি থাকতে হয় হোটেল ভাড়া, তারপরে খাওয়া দাওয়া এইসব মিলিয়ে, তারপরে আপনার দোকান ভাড়া, দোকানের বিদ্যুৎ বিল এইসব মিলিয়ে আপনার একটি খরচ আছে। তো এই খরচটি যাওয়ার পরও আপনাদের অনেক লাভ হবে। বন্ধুরা, আরেকটি কথা, আপনারা যখন ওখান থেকে কাপড় ক্রয় করবেন তখন ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। যদি কাপড়গুলো আপনি কোনো কারণে বিক্রি না করতে পারেন, তখন আপনি ফেরত নিয়ে গেলে তখন ওনারা ফেরত রেখে তারপরে নতুন অন্য কোনো কাপড় যেন দিয়ে দেয়, এরকম একটি কথা বলে তারপরে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা, আমি প্রতিটি ভিডিওর মধ্যে বলে থাকি সততার মধ্য থেকে ব্যবসা করার জন্য সততার কোনো বিকল্প নেই। আপনি যদি সততার মধ্য থেকে ব্যবসা শুরু করেন বা ব্যবসা করেন, তাহলে সেই ব্যবসাটি আপনার অনেক উন্নত হবে, তাড়াতাড়ি অনেক আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যদি আপনি অসৎভাবে অসৎ উপায়ে ব্যবসা শুরু করতে চান বা কাস্টমারকে ঠকানোর চিন্তা ভাবনা করেন, এরকম করে হয়তো আপনার ব্যবসাটি এগিয়ে নিয়ে যেতে পারবেন হয়তো ক্ষণিকের জন্য, বেশি দিন হয়তো সেই ব্যবসাটি আপনার টিকবে না। তার জন্য সব সময় আপনারা চেষ্টা করবেন সততার মধ্য থেকে ব্যবসা করার জন্য। বন্ধুরা, যারা বেকার আছেন, বেকার বসে না থেকে এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটি করতে হলে 2 জন লোকের দরকার। তো আপনার একজন বন্ধুকে নিয়ে বা আপনার কোনো ঘনিষ্ঠ আত্মীয় স্বজন কাউকে নিয়ে এই ব্যবসাটি শুরু করতে পারেন। 2 জন লাগবে এই জন্য, আপনি যখন কাপড় আনতে যাবেন তখন আপনার দোকানের মধ্যে কাউকে বসিয়ে যেতে হবে, আপনার দোকানটি বন্ধ রাখলে হবে না। তার জন্য 2 জন লোক হলে এই ব্যবসাটি অনেক সুন্দরভাবে করতে পারবেন। বন্ধুরা, আরেকটি কথা, সবসময় আপনারা মনে রাখবেন,
আপনি যে ব্যবসাটি করবেন সেই ব্যবসাটি নিয়ে আপনি যেন অনেক দূর যেতে পারেন, ওই রকম একটি টার্গেট নিয়ে আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন আপনার ওই ব্যবসাটিকে নিয়ে আপনি অনেক দূর যেতে পারবেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো ব্যবসার আইডিয়া নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততদিন ততক্ষণ আপনারা ভালো সুস্থ থাকুন, এ কামনায় আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।